আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর গাইস দেখো এখানে কিন্তু রয়েছে বেশ কয়েকটা টয়। তো প্রথমে আমি কালেক্ট করে নিচ্ছি একটা হাউস টয়কে। আর এর কিন্তু রয়েছে পার্পল পিঙ্কের একটা কম্বিনেশন, রয়েছে একটা ডোর আর বেশ কয়েকটা উইন্ডো। আর এটাকে কিন্তু নিয়ে নিচ্ছি আজকের কালেক্টিং বাস্কেটে। দেন কিন্তু এখানে রয়েছে একটা ফার্নিচার টয়, একটা টয় ড্রেসিং টেবিল, যার আশেপাশে কিন্তু বেশ কারুকাজ করা রয়েছে। আর সামনের দিকটাতে রয়েছে একটা মিরর। সব মিলে দারুণ একটা টয় ড্রেসিং টেবিলকে রেখে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা সুপার হিরো ফিগার টয়কে। আর বন্ধুরা এটা হচ্ছে বেশ পপুলার একটা ক্যারেক্টার, সুপারম্যানের ফিগার। তো এটাকেও নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু রয়েছে একটা কনস্ট্রাকশন টয় টুলস, একটা অরেঞ্জ গ্রিন কম্বিনেশনে গড়া একটা টয়। দেন কি রয়েছে আমি দেখবো। ওয়াও গাইস দেখো এখানে কিন্তু রয়েছে একটা ভেহিকেল টয়। আর এটা হচ্ছে একটা আইসক্রিম সেলিং ভ্যান। আর এটার কিন্তু রয়েছে পিঙ্ক পার্পল কম্বিনেশন, গায়ে রয়েছে একটা স্টিকার, রয়েছে 4 চাকা। তো এটাকে রাখার পরে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা ফ্যান টয়কে, একটা টয় টেবিল ফ্যান, বেশ কয়েকটা কালার কম্বিনেশনে গড়া, একেবারে রিয়েলিস্টিক দেখতে একটা টয়। আর এরপরে কিন্তু রয়েছে একটা হুইসেল টয়। এর গা জুড়ে কিন্তু রয়েছে মোটু পাতলুর অনেকগুলো স্টিকার, পুরোপুরি সবুজ রঙের একটা হুইসেল। আর এখানে কিন্তু রয়েছে একটা চপিং বোর্ড, বেশ কয়েকটা কালার কম্বিনেশনে গড়া, একেবারে রিয়েলিস্টিক দেখতে একটা চপিং বোর্ড টয়। আর বন্ধুরা এর মধ্যে কিন্তু বিভিন্ন শাকসবজিকে রেখে খুব সহজে পিস পিস করে কাটা যায়। তো এটাকে রাখার পরে এবার কিন্তু রয়েছে একটা কালারফুল পপি টয়, একটা 4 কোনা শেপের বেশ কালারফুল রাবার দিয়ে তৈরি করা একটা পপি টয়। আর বন্ধুরা এটাকে রেখে এবার কিন্তু আমি দেখে ফেলেছি আরো একটা টয়কে। আর এটা হচ্ছে একটা ওয়াটারিং টয় গেম, যার ভেতরের দিকটাতে রয়েছে বেশ কয়েকটা কালারফুল রিং, রয়েছে কয়েকটা বাটন। আর বন্ধুরা এই রিংগুলো কিন্তু পানির মধ্যে ভেসে থাকে। তো এটাকে রাখার পরে এবার কি রয়েছে আমি দেখবো। ওয়াও গাইস দেখো চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেশ কয়েকটা টয়। তো এখান থেকে এবার আমি কালেক্ট করে নিচ্ছি একটা মেডিকেল টয় ইকুইপমেন্টকে, একটা টয় ট্রে, যার মধ্যে নাইফ এবং সিজার গুলোকে রাখা হয়। তো এটাকে রাখার পরে রয়েছে একটা আলমিরা, একেবারে ফেক একটা ফার্নিচার টয়, রয়েছে একটা আনরিয়েলিস্টিক ভেজিটেবল। তো এটাকে রাখার পরে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা গ্যাস ওভেনকে। আর বন্ধুরা এটা হচ্ছে একটা সিঙ্গেল হেডেড টয় গ্যাস ওভেন। আর দেখো এখানে কিন্তু রয়েছে একটা অন অফ সুইচ, সব মিলে দারুণ এই টয়টাকে রাখার পরে এবার কিন্তু আমি দেখে ফেলেছি আরো একটা পপি টয়কে। আর বন্ধুরা এটা কিন্তু অ্যাপেল শেপের কালারফুল রাবার দিয়ে তৈরি করা চমৎকার একটা পপি টয়। এরপরে কিন্তু রয়েছে একটা জাম্বো সাইজের কিচেন টয়, একটা টয় গ্যাস ওভেন। আর এটার কিন্তু রয়েছে ডাবল হেড। আর এটা কিন্তু পিঙ্ক পার্পল কম্বিনেশনে গড়া, একেবারে রিয়েলিস্টিক দেখতে একটা টয়। ওয়াও গাইস দেখো এখানে কিন্তু রয়েছে একটা দোতলা বাড়ি টয়। আর এটা হচ্ছে একটা হাউস টয়। আর এর কিন্তু রয়েছে একটা ডোর, বেশ কয়েকটা উইন্ডো, একটা বারান্দা, সব মিলে দারুণ অ্যাট্রাকটিভ লুকের একটা টয়কে রেখে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি বেশ কয়েকটা চেয়ারের সাথে একটা টয় ডাইনিং টেবিল। আর বন্ধুরা দেখো এর গায়ে কিন্তু রয়েছে একটা পান্ডার স্টিকার, সব মিলে দারুণ অসাধারণ দেখতে এই টয়টাকে রাখার পরেই এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি আরো একটা টয়কে। ওয়াও গাইস দেখো এটা হচ্ছে একটা আলমিরা, দুইটা ডোর কিন্তু রয়েছে এই টয়টার সাথে। তো এটাকে রাখার পরে এবার কিন্তু আমি একসাথে দেখে ফেলেছি দুইটা টয়কে, যার মধ্যে রয়েছে একটা ফার্নিচার টয়, একটা টয় আলমিরা। আর এরপরে কিন্তু রয়েছে আজকে শেষ একটা টয় পিয়ানো। ওয়াও গাইস দেখো এর বাটনগুলো কিন্তু বেশ কালারফুল। আর এর গায়ে কিন্তু রয়েছে চমৎকার কিছু স্টিকার, একটা গিটার শেপের টয় পিয়ানো। সো গাইস অলরেডি তোমরা দেখে ফেলেছো এই টয়গুলোকে আমি একে একে কালেক্ট করেছি আর তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছি। এর মধ্যে ছিল বেশ কয়েকটা হাউস টয়, রয়েছে একটা টয় পিয়ানো, রয়েছে একটা ফ্যান, এখানে কিন্তু রয়েছে একটা চপিং বোর্ড, একটা কনস্ট্রাকশন টয় টুলস, একটা ডাইনিং টেবিল সেট, রয়েছে একটা বিশাল সাইজের গ্যাস ওভেন, এখানে রয়েছে একটা টয় ড্রেসিং টেবিল, রয়েছে একটা আইসক্রিম সেলিং ভ্যান, একটা ওয়াটারিং টয় গেম, রয়েছে বেশ কয়েকটা পপি টয়, রয়েছে একটা মেডিকেল টয় ইকুইপমেন্ট, একটা টয় ট্রে, বেশ কয়েকটা আলমিরা, রয়েছে সাথে একটা হুইসেল। সো গাইস এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।